দু তিনটা গেঞ্জি বাঁধিলে একজন চেঞ্জ করবেন, একটা করে ভিডিও হবে। ওই গেঞ্জি আছে একজন এক এক স্টাইলে মারছেন বিবাইডে দিব। একজন কৃষক সাহেব ছিল, একজন মাতাল টাতাল দিয়ে সাত ফেললো না। ওই তো ভিজে যেত, ভারী হয়েছে ওর জন্য। তাল গাছটা পড়বে কবে? মাছ বাড়িতে এই যার এখান থেকে বোঝা যাচ্ছে যে মাছ বাড়িতে সেদিন লোড লালন টিকে বাজেছে বুঝতে পারছি। এর লেগে আগে জাল মাছ ওখান চলে এসেছে দেখতেছে। উপরে তাই তো বলছি জাল মাছ ব্যাকগ্রাউন্ড জন্য আসে, ওটা তো কাউকে খাওয়া আছে। সামনে চলে যান। আসেন, বসেন, বসে থাকেন। আপনিও রেয়ার মতন তাহিরের মতন শুরু করলেন। তোর প্যান্ট পরে ওইভাবে বসতে পারে নাকি? বসতে বলতে তো বিকেল লাগছে। মাছের কম মাছ না যে খালি একটা এখনই মানলো না। কি সাইজ সিলভার বেলটা? বাবা বাবা, ওই সাইজে আছে, একটু বড় হয়েছে, আগের থেকে ভালো হয়েছে। প্রমাণটাতে দিয়েছিল না, ওগুলো বড় হয়েছে, ওগুলো বড় হয়ে যাবে। যেখানে দেবো ওখানেই বড় হবে। খালি আমার এখানে মেলা মাছ না, 5 মণ হবে মিনিমাম। এক জাত রাখো। এখনই মান না, এখানে মাছ উঠে এই কাঠিও মনে হয় মানে মনে হয় মিনিমাম কাঠির বয়স আমাদের থেকে বেশি, 4-5 বছর। একটু হাতে দিলে দেখো তো। নিচে পানি ছিল তো, আই করছিস।